হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আর একটা নতুন পর্বে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, প্রথমে সবাইকে শুভ বিজয় আর প্রীতি আন্তরিক ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আমি এখানে এক্সট্রাভাবে একটা বেড বানিয়েছি। এখানে সমস্ত ছোট পাখিগুলো যেগুলো আছে ফার্মের ভিতরে, প্রত্যেকটা বেড থেকে বেছে বেছে সবগুলোকে এখানে নিয়ে আসছি। নিয়ে এসে এদের এক্সট্রাভাবে ট্রিটমেন্ট করব, যাতে এই ছোট পাখিগুলো বড়দের সাথে তাদের বডি ওয়েটের যে তারতম্য আছে সেটা যাতে ঠিক করা যায়, সের জন্য এদেরকে আলাদা করছি এবং আলাদাভাবে ট্রিটমেন্ট করব। তো এদের আলাদাভাবে ফিডিং করাবো, সব কিছু আলাদাভাবে করাবো, যাতে আমার সব পাখির ওজন লেভেল আসে আর কি। তো ওর জন্য আমি এই পাখিগুলোকে আজকে ভিটামিন ইনজেকশন করব, কারণ এই পাখিগুলোকে লেভেলে নিয়ে আসার জন্য আমাদের ভিটামিন ইনজেকশন করা ছাড়া আর কোনো বুদ্ধি নেই। এছাড়া ভিটামিন ছাড়াও, ইনজেকশন ছাড়াও আপনারা অন্যভাবে এদেরকে লেভেল করতে পারেন। তো আমার বয়সটা যেহেতু একটু বেশি হয়ে গেছে, 22 দিন, 12 দিন বয়সে এদের সেপারেট করা দরকার ছিল। তো ওর জন্য আমি এখানে ক্যাভিট কোম্পানির একটা মাল্টিভিটামিন নিয়েছি 100 ml-এর। তো এই ভিটামিনটা আমি 0.1 এনএসের সঙ্গে পাখিকে ইনজেকশন করব। তারপর দেখি এদের রেজাল্ট কেমন হয়, যে এদের কাজটা কেমন হয়, তারপরে আপনাদেরকে জানাবো। তো এটা হচ্ছে 100 ml-এর একটা ক্যাভিটের মাল্টিভিটামিন। এটাতে অনেক কিছু ভিটামিনের উপকারিতা আছে, সাথে ক্যালসিয়ামও আছে। তো এটার দামও বেশি না, মাত্র 180 টাকা দাম। তো 180 টাকা দাম যেহেতু, ওর জন্য আমি ভাবছি যে ভিটামিন খাওয়ায় যদি কাজটা তাড়াতাড়ি না হয়, যেহেতু দিনটা একটু বেশি হয়ে গেছে, 22 দিন বয়সে আমি ছোটো পাখিগুলোকে আলাদা করছি, তো সময়ও বেশি দিন নেই, তার জন্য আমি ভাবছি যে মাল্টিভিটামিনটা ইনজেকশন করে দিই, তারপরে কী রেজাল্ট হয় সেটা দেখি। তো বন্ধুরা, এখন আমি এই মাল্টিভিটামিনটা ইনজেকশন করব 0.01 করে। তো আপনারাও চাইলে এই মাল্টিভিটামিনটা ইনজেকশন করতে পারেন। যদি পাখির যদি ছোট বড় সমস্যা থাকে, তাহলে আপনারা অবশ্যই এটা করতে পারেন, অথবা অন্যভাবেও করতে পারেন, মাল্টিভিটামিন খাওয়াও করতে পারেন। তো দিন বেশি হওয়ার জন্য আমি এটা করছি। তো বন্ধুরা, আমার ফার্মে মোটামুটি 150-র মতো ছোট পাখি বের হয়েছে, সেগুলোকে প্রত্যেককে 0.01 করে আমি মাল্টিভিটামিন ইনজেকশন করছি। তো পাখিগুলোকে সেপারেট করে নিয়েছি, সেপারেট করে নিয়ে তাদেরকে একটা একটা করে ইনজেকশন করছি। দেখি এদের রেজাল্টটা কেমন হয়, পরবর্তী ভিডিওয়ে সেই রেজাল্টের আপডেটটা দিব। কিন্তু বন্ধুরা, আপনারা আপনাদের যে সমস্ত ভালো পাখি আছে সেটাকে অবশ্যই মাল্টিভিটামিন ইনজেকশন প্রাথমিকভাবে করবেন না, কারণ এটা একটা খুবই রিস্কি জিনিস। ভিটামিনটা যদি একটু ফল্ট হয়ে যায়, তাহলে পাখির মধ্যে বিভিন্ন সমস্যা আসতে পারে, মর্টালিটি হাই হাই হতে পারে, সর্দি আসতে পারে। তো আপনারা ভেবেচিন্তে করবেন, শুধুমাত্র ছোট পাখিগুলোকেই করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। থ্যাংক ইউ।